হাই গাইস, নমস্কার। আমি নীলাঞ্জন মজুমদার অ্যান্ড ওয়েলকাম টু মাই আর্ট চ্যানেল। আজকে একটা খুব সুন্দর আনবক্সিং ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। আনবক্সিং অ্যান্ড রিভিউ অ্যান্ড প্লাস টিপস অ্যান্ড ট্রিক্স বলতে পারো, অনেকটা আর্ট হ্যাকস। সো সেই প্রোডাক্টটাকে আমি তোমাদের কাছে দেখাচ্ছি এবং সেটাকে লাস্টে আমি বলবো যে কী করে সেটাকে আরও বেশি আমরা ট্রিকিলি ইউজ করতে পারি আমাদের ড্রয়িংয়ে। ওকে, সো প্রোডাক্টটা হলো এটা। ওকে, সেই প্রোডাক্টটা তোমরা হয়তো অনেকে জানো এটা কি, ব্রুস্ট্রো ইলেকট্রিক ইরেজার। তোমাদের মধ্যে অনেকের কাছে হয়তো আছেও, বাট যারা এখনও কেনোনি সো তারা এই ভিডিওটা আগে পুরো দেখে নাও, তারপর সেটাকে কিনো, আমার রিভিউ দেখে সেটাকে তোমরা পারচেজ করো। আর এটার প্রাইস, এটার বাদবাকি ডিটেলস আমি ভিডিওর আগে বলছি। আরেকটা কথা, যদি ভিডিওটা পুরো দেখার পর তোমাদের মনে হয় নলেজেবল, তোমরা কিছু নতুন নলেজ পেলে, নতুন কিছু শিখতে পেলে, তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। অ্যান্ড যদি ফার্স্ট টাইম দেখছো তাহলে জানো তোমরা কি করতে হবে, সাবস্ক্রাইব। ইয়েস গাইজ, অনেক এফর্ট লাগে এরকম ধরনের ভিডিও, এই ধরনের কন্টেন্ট তোমাদের জন্য তৈরি করা। তাই আশা করব তোমরা এফর্টগুলোকে ঠিকঠাক ভ্যালু দেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক, আনবক্সিং অ্যান্ড রিভিউ করা যাক ব্রুস্ট্রোর ইলেকট্রিক ইরেজার। ওকে, লেটস গেট স্টার্টেড। সো হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ডেস্ক। এটা হলো প্রোডাক্টটা। এটার লেন্থ প্যাকেট অনুযায়ী মোটামুটি 9 ইঞ্চ। এটা স্লিম ব্যাটারি অপারেটেড ইরেজার ফ্রম ব্রুস্ট্রো। ব্যাক সাইডে এরকম লেখা রয়েছে। হাইলাইট হলে গিয়ে দুটো ইরেজার হোল্ডার রয়েছে আর বেশ কিছু টিপ রয়েছে ইরেজারের, আর দুটো AAA সাইজের ব্যাটারি লাগবে। ওকে, তো আর নিচে লেখা রয়েছে কী করে খুলতে হবে, ব্যাটারি ইনসার্ট করতে হবে, এগুলো। আর এটার প্রাইস হলো 399। এটা আমি অ্যামাজন থেকে বাই করেছিলাম। তো চলো এটাকে চটপট আনবক্সিং করা যাক। অনেকগুলো ইরেজার টিপ রয়েছে আর দুখানা এক্সট্রা হোল্ডার রয়েছে প্লাস্টিকের। অ্যাজ ইউ ক্যান সি গাইজ, ব্যাটারি লাগবে AA সাইজের নয়, AAA সাইজের, মানে ছোট সরু ব্যাটারিগুলো আমি বার করে নিলাম। এটার টিপটা বেশ স্মুথ, মানে রোটেটিং, এটা ভালো। বিল্ড কোয়ালিটি ইজ ভেরি গুড, ব্রুস্ট্রো ব্র্যান্ডিং রয়েছে। প্লাস্টিকটা খুব ভালো বা খুব চিপ বলবো না, বাট লিডটা একটু চিপ, আমার মনে হলো একটু চিপ কোয়ালিটি লাগছে, বাট ইটস ওকে, লাগলেই হলো, ঠিক আছে। তো চলো ব্যাটারিটা ইনসার্ট করা যাক। মাইনাসটার নিচে, প্লাসটা ওপরে, মানে এই সাইডটা উপরের দিকে হবে গাইজ, এটা একটু খেয়াল রেখো। ওকে, তো চলো লিডটা এবারে আটকে দিই আমি। ব্যাক লিডটা আটকে দেওয়ার পরে শক্ত করে আটকেও সুইচটা প্রেস করি, দেখি কীরকম রোটেটিং স্পিড এটার। বেশ ভালো স্পিড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। বেশ রোটেটিং স্পিড যত ভালো হবে তত ইরেজ করতে তত স্মুথ একটা পেপারের উপর একটা স্মুথ এফেক্ট চলে আসে, খুব স্মুথলি ইরেজ করা যায় যত বাজে রকমের স্টেনই হোক না কেন বা মার্কসই হোক না কেন। এটা হলো গিয়ে একটা বড় যে টিপটা, মোটা থিক যে টিপ, সেটার জন্য মেটালের ক্লিপ, মেটাল হোল্ডার, আর এটা প্লাস্টিক হোল্ডারটা দিয়েছে এই সরু সরু যে ইরেজারের টিপ রয়েছে সেটা ইউজ করার জন্য। এটাকে আমি ইনসার্ট করি, একটু চেপে ভালো করে লাগিয়ে দিও। এবার এটাকে প্রেস করে দেখি, খুবই সুন্দর, ভালো স্পিড রয়েছে। সো চলো এবার ইলেকট্রিক ইরেজারের হ্যাক্সটা দেখানো যাক। দুটো হ্যাক্স দেখাবো। নাম্বার 1 হ্যাক্স হলো গিয়ে স্যান্ড পেপার নিয়েছি আমি বার্জারের 180 গ্রেডের। ওকে, এটা খেয়াল রেখো নাম্বারটা, তোমরা 200ও নিতে পারো। সো চলো দেখা যাক হ্যাকটা কি। আমি এখানে এমআরই পেপারের ওপরে সুইচটা টিপে ধরে যখন ঘুরছে টিপটা, ওই মোমেন্টেই আমি এখানে এটাকে হালকা হালকা করে জাস্ট টিপটা সরু করার চেষ্টা করব, যাতে এটা
ঘষে ঘষে সরু হয়ে যায়। আর তার ফলে কি হবে, আমরা অনেক ছোট এরিয়া, ভীষণ সূক্ষ্ম সূক্ষ্ম এরিয়া, হেয়ার হোক বা কোনো অর্নামেন্টাল পার্ট হোক, ছোটো ছোট্ট হাইলাইট হোক, স্কিন পোর্স হোক, সেই সব জায়গায় কিনা আমরা যদি ইরেজ করতে চাই, আমরা এই ধরনের সরু টিপ তৈরি করে ফেলতে পারি। এটা ছিল 1 নম্বর টিপ। ওকে, এই হ্যাক্সটা তোমরা ইউজ করে জানিও কেমন লাগলো, কমেন্ট বক্সে কমেন্ট করে। তো চলো নেক্সট হ্যাক কী আছে সেটার দিকে মুভ করি। বলা বাহুল্যের এটা বেশ ভালো, কিন্তু মানে যে সুইচটা রয়েছে বেশ সফট। চলো নাম্বার 2 হ্যাক হলো কি, একটা যে কোনো ছোটো কাগজের টুকরো বা এনিথিং, বেশি হার্ড নয় এরকম জিনিস, আমি এখানে কাগজই প্রেফার করি, ছোট সরু করে আমি ফোল্ড করে নিলাম, আর আমি এটাকে এই সুইচের ওপর লাগিয়ে দেবো ইউজিং দ্য মাস্কিং টেপ। তোমরা সেলো টেপও নিতে পারো। কেন নিচ্ছি, কেন যখন কিনা আমাদের অনেকক্ষণ ধরে এইটাকে ইউজ করতে হয়, ইলেকট্রিক ইরেজারটা যখন হেয়ার করছি একটা ফ্লোতে বারবার টিপে ধরে রেখে করতে করতে অনেক সময় আঙুল সরে যায়, তাতে হয়ে যায় কি হাইলাইটটা ব্যাকাটারা বা লাইনটা, ইরেজিং লাইনটা, হেয়ারের লাইনটা, হাইলাইটটা বেঁকে যেতে পারে। সেই জন্য আমরা এরকমভাবে লাগিয়ে নিয়ে মাস্কিং টেপের মধ্যে আমি সুইচের ওপর এটাকে লাগিয়ে আর মাস্কিং টেপটা জাস্ট র্যাপ অ্যারাউন্ড বা জড়িয়ে দেবো, বেশ টাইট করে জড়িয়ে দেবো। তাতে কী হলো, ব্যাস স্টার্ট হয়ে গেল, মেশিন স্টার্ট হয়ে গেছে, ইরেজারটা চলছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ। সো এই অবস্থাতেই আমি কিন্তু একেবারে একটা ফ্লোতে, আমি একটু দেখানোর চেষ্টা করছি যে ঘুরছে, সাউন্ডও বুঝতে পারবে তোমরা। সো এই অবস্থাতেই আমি যদি কোনো হেয়ার করতে চাই, হেয়ারের পার্টটা অনেকক্ষণ ধরে ইউজ করতে চাই, তো এরমভাবে আমি জাস্ট করে দিলাম। এবার আমি নিশ্চিন্তে আমি এটাকে ইউজ করতে পারবো ফর লং ডিউরেশন অফ হাইলাইট ক্রিয়েটিং। ঠিক আছে, সো চলো হয়ে গেলে এটাকে খুলে দেবে, তাহলেই বন্ধ। খুলতে ভুলো না, নাহলে ব্যাটারিটাও বেকার নষ্ট হবে আর ডিভাইসটাও। সো চলো, এটা ছিল সেকেন্ড হ্যাক। কেমন লাগলো হ্যাক দুটো আমাকে জানিও। ওকে, লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো গাইজ। অনেক এফোর্ট লাগে এই ধরনের ভিডিও তোমাদের জন্য তৈরি করতে, সো আমি এইটুকু এক্সপেক্ট তোমাদের থেকে করতেই পারি, তাই না? দেখে নাও কতগুলো টিপ দিয়েছে, আমার মনে হয় এতগুলো টিপ বেশ কয়েক বছর চলে যাবে আমার। তোমাদের মধ্যে আর কার কার এরকম ধরনের ইরেজার আছে তোমরা জানিও। আমার কাছে আরেকটা ইরেজারও আছে, ইলেকট্রিক ইরেজার, সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। সেটা হলো গিয়ে এটা ডেলির ম্যাকরন। এটাও আমি অ্যামাজন থেকে কিনেছিলাম, এটা একটু কস্টলি বোধ হয়, হ্যাঁ এটা একটু দাম বেশি ছিল। এটার অ্যাকচুয়ালি প্রবলেম হলো গিয়ে রোটেটিং স্পিডটা একটু কম, আওয়াজ সাউন্ডে তোমরা বুঝতে পারছো মেবি, বাট রোটেটিং স্পিডটা কম আর টিপটার হাইটটা ছোটো দেখো। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। থ্যাংক ইউ।